মানচিত্র মানেই আমরা জানি তা শুধু কাগজে আঁকা কোনো রেখাচিত্র, কিন্তু কার্যত এটি আঁকা হয় মানুষের রক্ত, ঘাম ও অশ্রুর মহামূল্য বিনিময়। আজ এমন একটি কবিতা আবৃত্তি করতে চলেছি যেখানে ভারতবর্ষ কোনো ভূখণ্ডের নাম নয়, এটি এক জীবন্ত সত্তা, এক সংগ্রামী ইতিহাস এবং মানুষের অগাধ ভালোবাসার আর এক নাম। এই আবৃত্তিতে আপনি শুধুমাত্র একটি কবিতাই শুনবেন না, বরং আপনি অনুভব করবেন একটি দেশের জন্মযন্ত্রণা, লাঞ্ছনা, দীর্ঘ সংগ্রাম এবং তার অদম্য প্রাণশক্তিকে। কবিতার প্রতিটি পংক্তি আপনাকে স্পষ্ট করে দেবে যে স্বাধীনতা কেবল একটি শব্দের উচ্চারণ বা ধারণা মাত্র নয়, এটি অগণিত মানুষের আত্মত্যাগে অর্জিত এক গভীর সত্য। আমার নাম ভারতবর্ষ কবিতাটি কবি অমিতাভ দাশগুপ্তর নির্বাচিত কবিতার সংকলন অমিতাভ দাশগুপ্ত শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় ভারতবর্ষ কোনো বিমূর্ত ভূখণ্ড নয়, বরং এক জীবন্ত ক্ষতবিক্ষত মানবদেহ, যার বুক বিদীর্ণ হয়েছে গুলির আঘাতে, যার শরীর জুড়ে লেগে আছে চা বাগানের শ্রম, কয়লা খাদানের অন্ধকার, দাঙ্গার রক্ত এবং উপেক্ষিত মানুষের দীর্ঘশ্বাস। কবি অমিতাভ দাশগুপ্ত এখানে এক অভূতপূর্ব কাব্যিক ভাষায় রাষ্ট্রকে মানবদেহে রূপান্তরিত করেছেন, যেখানে ভাখরা নাঙালের বাঁধ, ডিগবয়ের তেল, আমেদাবাদের সুতোকল কিংবা আদিবাসী নারীর আর্তনাদ সবই এক বিশাল জাতিসত্তার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠেছে। কবিতাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বদেশ কেবল একটি রাজনৈতিক সীমানা নয়, এটি অসংখ্য মানুষের ত্যাগ, পরিশ্রম, লাঞ্ছনা ও স্বপ্নের সমষ্টিতে নির্মিত এক গভীর বাস্তবতা। এই কবিতায় আলোচ্য ভারতবর্ষ নিজেই নিজের ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে, চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে, খনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাখরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেন গান আর আমার মাঝে বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান
আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। এই ভিডিওটি যদি আপনার মনোগ্রাহী হয় এবং শব্দগুলো শুধুমাত্র কবিতা না হয়ে যদি আপনার কাছে এক ঐতিহাসিক দলিলের মতো প্রতিভাত হয়, তবে অনুগ্রহ করে আপনার মতামত মন্তব্যে ব্যক্ত করুন। এমন আরও সাহিত্যসম্মত চিন্তাপ্রবণ আবৃত্তি নিয়মিত শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।